হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের আমার রেসিপি কচু পাতা চিংড়ি দিয়ে। এভাবে রান্না করলে অবশ্যই গালে চুলকাবে না আর দারুণ টেস্ট লাগে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এলে অ্যাড করে দিতে হবে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করার পরে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ওর সাথে দিয়ে দিতে হবে অল্প আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে পেঁয়াজ কুচির সাথে ভেজে নিতে হবে। নিয়ে আবারও অ্যাড করে দিতে হবে সরিষা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে আবারও অ্যাড করে দিতে হবে অল্প পরিমাণে জিরে বাটা আর একটু অল্প জিরে বাটা রেখে দিয়েছি পরে দিয়ে দেওয়ার জন্য। খুব ভালো করে সবগুলো কষিয়ে নিয়ে আবারও অ্যাড করে দিতে হবে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এক এক করে সবগুলো অ্যাড করে দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। দেওয়া হয়ে গেছে আমার। এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে সামান্য পরিমাণে জল দিয়ে। জল দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে তেল ছেড়ে বেরিয়ে এলে মশলার গা থেকে অ্যাড করে দিতে হবে একটু বেশি পরিমাণে জল। জলটা দিয়ে ঢাকনা বন্ধ করে খুব ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে গেলে আগে থেকে বেঁচে রাখা কচু পাতাগুলো খুব ভালো করে জলে ধুয়ে ওর মধ্যে ঝোলের মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে। ঝোলের মধ্যে অ্যাড করে দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে হতে দিতে হবে। ঢাকনা বন্ধ করে ঝোল কমিয়ে এলে ওর মধ্যে আগে থেকে বেটে রাখা সে অল্প জিরেটা দিয়ে দিচ্ছি আর অল্প করে সরিষা তেল দিয়ে আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো ওর মধ্যে অ্যাড করে খুব ভালো করে একবার দুবার নাড়াচাড়া করে আবারও বন্ধ করে দিতে হবে। ঝোল হয়ে আসবে, একদম শুকিয়ে যাবে না, একটু অল্প থাকবে, তখন খুব ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে নিতে হবে। এভাবে ঘাঁটতে ঘাঁটতে ঝোলটা একদম শুকিয়ে আসবে, তখনই হয়ে আসবে আমাদের কচু পাতা চিংড়ি। আর পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। সাথে অ্যাড করে দেওয়া হলো কিছুটা জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো। তাহলে তৈরি হয়ে গেল কচু পাতা চিংড়ি দিয়ে রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকবেন।